রাজধানীর পূর্বাঞ্চলের বেড়ায়, নাসিরাবাদ ও ডেমরার একাংশ সহ বিভিন্ন এলাকা এখনও বন্যা কবলিত। প্রায় মাসখানেক ধরে পানিবন্দী নারায়ণগঞ্জের কায়েতপাড়া ইউনিয়নের বাসিন্দারাও। রাজধানীর আশপাশে 3টি নদীর পানি এখনও বিপদসীমার ওপরে, তবে 2-1 দিনের মধ্যে পরিস্থিতির কিছুটা উন্নতি আশা করা যাচ্ছে। বন্যা সতর্কীকরণ ও পূর্বাভাস কেন্দ্র জানিয়েছে, দেশের মধ্যাঞ্চলে পদ্মার পানি কমতে থাকায় বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। তাই আগামী সপ্তাহে রাজধানীর পূর্বাঞ্চল ও আশপাশের নিম্নাঞ্চলের পানি কিছুটা কমতে পারে। আর এই মাসের 3য় সপ্তাহে অন্যান্য জেলার পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে আসবে। রাজধানীর পশ্চিমাঞ্চলে বাঁধ থাকায় বুড়িগঙ্গার পানি ঢুকতে পারে না বলেও জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে বন্যা পরিস্থিতি নিয়ে জানাতে রাজধানীর মতিঝিলে বন্যা পূর্বাভাস কেন্দ্র থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আলামিন হোসেন। বেশিরভাগ জেলায় বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে, এ নিয়ে আসলে বন্যা পূর্বাভাস কেন্দ্র কি বলছে? আমরা আসলে একই প্রশ্ন করেছিলাম, তবে আমাদের মূল প্রতিবেদনে যেমনটা ছিল সেই জায়গাটা থেকে একটু শুরু করতে চাই। যে ঢাকার পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গার তীরে একটি বেড়িবাঁধ থাকলেও পশ্চিমাঞ্চলে আসলে 1998 সালের বন্যার পর একটি বাঁধ নির্মাণ করার পরিকল্পনা ছিল, সেটি কতটা অগ্রগতি হয়েছে এবং বন্যা পূর্বাভাস কেন্দ্রের সর্বশেষ যে বুলেটিন সেখানে বলা হয়েছে আগামী 24 ঘন্টায় ঢাকার পূর্বাঞ্চল অর্থাৎ ঢাকা সিটি কর্পোরেশন নিম্নাঞ্চল প্লাবিত হবে। যে অবস্থা সে অবস্থা স্থিতিশীল থাকবে। আমরা এই বিষয় নিয়ে কথা বলতে চাই বন্যা পূর্বাভাস কেন্দ্রের নির্বাহী পরিচালক আরিফুজ্জামান ভাই। আমরা আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে ঢাকার বুড়িগঙ্গার আমরা জানি পশ্চিমাঞ্চলে একটি বেড়িবাঁধ রয়েছে। 1998 সালের বন্যার পরে পূর্বাঞ্চলে একটি বেড়িবাঁধ আসলে নির্মাণ করার প্রকল্প ছিল, গত 22 বছরে সেটি বাস্তবায়ন হয়নি। এই বিষয়টি আসলে কিভাবে আপনি দেখছেন? জি, ধন্যবাদ আপনাকে। জি, আসলে ঢাকার পূর্বাংশে একটি 4 লেন হাইওয়ে সহ একটি বেড়িবাঁধ করার পরিকল্পনা নেওয়া হয়েছিল 2004 সালের পর থেকেই। আমাদের যে বন্যা হয় তারপরে আসলে এই বেড়িবাঁধ প্রকল্পটি আসলে সমন্বিত প্রকল্প, যেখানে পানি উন্নয়ন বোর্ড ছাড়াও সিটি কর্পোরেশন এবং ওয়াসাও সংযুক্ত আছে। তো বিভিন্ন কারিগরি সমীক্ষাতে আসলে একটু দেরি হয়ে গেছে, তবে এই মুহূর্তে চূড়ান্ত অবস্থা এটি সরকারের কাছে আছে। এটি খুব সহসাই এইটার কাজ শুরু হবে বলে আমরা আশা করছি। আরেকটি বিষয়, আজকের সার্বিক পরিস্থিতিকে আপনারা সর্বশেষ বুলেটিনে যেমনটা বলেছেন যে বিপদসীমার উপরে নদীর সংখ্যা হচ্ছে 19টি, বন্যা আক্রান্ত জেলার সংখ্যা 17টি। কবে নাগাদ সম্পূর্ণভাবে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হবে? জি, আমি আপনাদেরকে একটি সুখবর দিতে পারি যে আমাদের দীর্ঘ 1 মাসের অধিককাল যাবৎ যে চলমান বন্যা পরিস্থিতি এটা এখন উন্নতির দিকে। দেশের সবকটি প্রধান নদীর পানি এখন কমছে, ফলে আমাদের বিভিন্ন জায়গার চলমান বন্যা পরিস্থিতি উন্নতি হচ্ছে। আমরা উত্তরাঞ্চলে উল্লেখযোগ্য উন্নতি আমরা দেখতে পাচ্ছি। কুড়িগ্রাম, গাইবান্ধা, জামালপুর, সিরাজগঞ্জ, বগুড়াতে এগুলো খুব দ্রুত উন্নতি হবে এবং আগামী 3 থেকে 4 দিনের মধ্যে আমরা এই জায়গাগুলোতে একটা উল্লেখযোগ্য উন্নতি দেখতে পাবো। মধ্যাঞ্চলে পদ্মা অববাহিকাতে পানি নেমে যাওয়ার গতিটা একটু ধীর এই মুহূর্তে, তবে তা আরও গতি পাবে এবং আমরা আশা করি যে সপ্তাহখানেকের মধ্যে, এই সপ্তাহের শেষ নাগাদ আমরা দেশের মধ্যাঞ্চলেরও বন্যা পরিস্থিতির উন্নতি দেখতে পারবো উল্লেখযোগ্য। আরিফুজ্জামান ভাইয়া যেমনটা বলছিলেন যে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে, বেশ কিছু জায়গায় উত্তরাঞ্চল মধ্যাঞ্চলে পানি যে নদ নদীগুলো রয়েছে সেই নদ নদীর পানি বাড়ছে। আমরা আশঙ্কা করছি এই নদ নদী পানি কমার সঙ্গে সঙ্গে যে বিষয়টি প্রকাট হয়ে ধারণ করে সেটি হচ্ছে নদী ভাঙন। অতএব সেইটি নিয়ে আসলে যারা নদী তীরবর্তী এলাকার মানুষ রয়েছে তাদের মধ্যে কিন্তু শঙ্কা কাজ করছে। আলামিন হোসেন জানাচ্ছিলেন বন্যা পূর্বাভাস কেন্দ্র থেকে বন্যা পরিস্থিতির সবশেষ খবর। চলতি মৌসুমে বন্যা দুর্গত 31 জেলার মধ্যে বেশিরভাগ জেলার পরিস্থিতি উন্নতি হলেও কুড়িগ্রাম, ফরিদপুর, গোপালগঞ্জ সহ কয়েক জেলায় এখনও বন্যা অব্যাহত রয়েছে। 1 মাসেরও বেশি সময় ধরে পানিবন্দী কুড়িগ্রামের লক্ষাধিক মানুষ। এখনও ধরলা ব্রহ্মপুত্রের পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হওয়ায় আরও বন্যা দীর্ঘায়িত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। ফরিদপুরে পদ্মার পানি বিপদসীমার 80 সেন্টিমিটার উপর দিয়ে বইছে। জেলার 7 উপজেলার 550 গ্রাম এখনও পানিবন্দী, তলিয়ে গেছে 10,000 হেক্টর জমির ফসল। গোপালগঞ্জে মধুমতির পানি এখনও বাড়ছে, ফলে প্রতিদিনই প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। এদিকে নীলফামারী প্লাবিত অঞ্চল থেকে নেমে গেছে বন্যার পানি, তবে সৈয়দপুর বাঁধ ভেঙে যাওয়ায় পৌরসভার 100 পরিবার জলাবদ্ধতার শিকার। মাদারীপুরে বন্যা পরিস্থিতি উন্নতির দিকে। সুনামগঞ্জে বন্যার পানি নামলেও জেলা সদরের সাথে তাহিরপুর ও জামালগঞ্জ উপজেলার যোগাযোগ এখনও বিচ্ছিন্ন রয়েছে। এবার বন্যা পরিস্থিতির খবর জানাতে সিরাজগঞ্জ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী দিলীপ কুমার গৌড়। দিলীপ, সিরাজগঞ্জের বন্যা দুর্গত এলাকায় কি ধরনের সমস্যা হচ্ছে, পানি কমেছে কিনা, আর দুর্গতদের সহায়তায় ক্ষয়ক্ষতি কি অবস্থা আর কি সেখানে সেটা জানাবেন। সিরাজগঞ্জে কিন্তু গত 3 দিন ধরে পানি কমলো, গতকাল থেকে আবার পানি বৃদ্ধি পেতে শুরু করেছে এবং চতুর্থ দফায় কিন্তু সিরাজগঞ্জে পানি বৃদ্ধি করতে শুরু করেছে এবং এই পানি বৃদ্ধির ফলে জেলাতে সার্বিক বন্যা পরিস্থিতি, সেই বন্যা পরিস্থিতি কিন্তু এখন অপরিবর্তিত রয়েছে এবং এখানকার প্রায় 6টি উপজেলার প্রায়
52টি ইউনিয়নে 5 লক্ষাধিক মানুষ এখন পর্যন্ত পানিবন্দী রয়েছে এবং এই পানিবন্দী অবস্থায় কিন্তু তারা আসলে যে ঈদুল আজহা সেই ঈদুল আজহা করেছে। এখানে যে ক্ষয়ক্ষতির পরিমাণ এখন পর্যন্ত কিন্তু আসলে তেমন ভাবে জেলা প্রশাসনের যে তান্ডব দুর্যোগ অফিসার আছে তিনি জানাতে পারেনি। তারা বলছে যে আসলে বন্যার পানি নেমে গেলে আসলে যে ক্ষয়ক্ষতির পরিমাণ কি পরিমাণ হয়েছে সেটা তারা জানাতে পারবে। তবে এখন পর্যন্ত প্রায় অনেকগুলো মসজিদ, অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান, ফসলি জমি এবং কাঁচা পাকা সড়ক নদী তলে তলিয়ে আছে এবং এসব অঞ্চলে বিশেষ করে চরাঞ্চলে মানুষের কিন্তু যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা। যে এলাকা দিয়ে একসময় সিএনজি, অটো রিক্সা, ভ্যান চলতো সেখানে এখন শুধুমাত্র পানি এবং সেখানে নৌকা দিয়ে চলাচল করতে হচ্ছে। এই চলাচলের মধ্যে আসলে সেখানে যে দুর্ভোগ রয়েছে সেই দুর্ভোগের মধ্যে রয়েছে আসলে যে বিশুদ্ধ খাবার পানির অভাব রয়েছে, পয় নিষ্কাশনের সমস্যা রয়েছে। আমরা দেখেছি যে দূর দূরান্ত থেকে নৌকা নিয়ে মানুষ যেখানে স্থল আছে সেখানে এসে তারা খাবার পানি নিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত কিন্তু খাবার পানির যে ব্যবস্থা সেই ব্যবস্থা করা হয়নি। এই দুর্ভোগের মধ্যে কিন্তু তারা ঈদুল আজহা করেছে। তবে আমরা দেখেছি যে এই সকল বামভাষীদের মানুষের মধ্যে যে ঈদের আনন্দ সেই ঈদের আনন্দ ছিল। তবে সিরাজগঞ্জের কিছু স্বেচ্ছাসেবী সংগঠন, ইসলামাল্লাহ ফাউন্ডেশন, যমুনা ফাউন্ডেশন সব বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন তাদের মধ্যে কোরবানির মাংস বিতরণ করেছে। তবে যে বামভাষীদের যে দুর্ভোগ সেই দুর্ভোগ কিন্তু এখন রয়েছে। সিরাজগঞ্জ থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী দিলীপ কুমার গোড়।